আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা নিশ্চয়ই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। মোটরসাইকেলে একটু কাজ করালাম। এখনো কাজ চলছে। দুপুরে লাঞ্চের টাইম পার হয়ে যাচ্ছে, একটু পরে খাওয়া দাওয়া করবো। গাড়ির মোটামুটি কাজ প্রায় শেষের দিকে। হেডলাইট লাগানো হলো, চেঞ্জ করা হলো, ব্যাকলাইট, পেছনের ব্যাকলাইট চেঞ্জ করা হয়েছে, হর্ন লাগানো হচ্ছে এখন বর্তমানে। আপনি মাল নেন মাঝে সাথে নিয়ে ওই যে চুরি বাজারে আমার গাড়িটা ইনশাল্লাহ কিছুদিন পরে নতুন করে ফেলবো। এখন হাতে টাকা স্বল্পতার কারণে আমি কাজ করাইতে পারলাম না, হালকা পাতলা একটু কাজ করলাম। আমার বিশিষ্ট বিল্লাল ভাই, এটা হচ্ছে হ্যাঁ সব দেখাই দিচ্ছে। এটা হচ্ছে আমার বিল্লাল ভাই। আমার ব্লগ একটা চ্যানেল আছে, ইউটিউবের চ্যানেল আছে। শ্রদ্ধেয় বড় ভাই বিল্লাল ভাই গাড়ি কাজ করতেন। হয়তোবা 15-20 মিনিট বা আধা ঘন্টার ভিতরে কাজ শেষ হয়ে যাবে। আমরা রওনা দিব। রওনার উদ্দেশ্যে আপনারা যদি মোটরসাইকেল সার্ভিস করতে চান, সার্ভিস করতে বা ডেকোরেশন করতে চান, তাহলে অবশ্যই ভাইয়ের এখানে যোগাযোগ করবেন। এটা হচ্ছে নতুন বাজারের পেছনে, যশোর নলডাঙ্গা রোড, নতুন বাজারের পেছনে যশোর। এখানে মোটরসাইকেল সকালে দেবেন, বিকেলে আপনাদের মোটরসাইকেল আপনারা নিজেরাই চিনতে পারবেন না, পুরাটাই চেঞ্জ হয়ে যাবে। আমার মোটরসাইকেলটা আমি চেঞ্জ করবো ইনশাল্লাহ। আমি যখন চেঞ্জ করবো তখন আপনাদেরকে দেখাবো। এর আগেও আমি এসেছিলাম। আমার বিশিষ্ট অনেক সাহেব যখন হর্নেট কিনেছিলেন, তখন ওই হর্নেটের কাজ এই বিল্লাল ভাইয়ের হাত দিয়ে করা হয়েছিল। এই কারণে আমি আবার সেই বিল্লাল ভাইয়ের কাছে এসেছি। না বিল্লাল ভাইয়ের জানতে না, বিল্লাল ভাইয়ের হাতে যাবো। বিল্লাল ভাইয়ের হাতে একটা অস্বাভাবিক, যা আপনি অদৃশ্য কি বলবো, আসলে আমি ভাষা দিয়ে বোঝাতে পারছি। যাই হোক, এখন হালকা পাতলা কাজ করাইলাম। পরবর্তীতে এসে আমার গাড়ি পুরাটা সার্ভিস করতে হবে। যেখানে যেটা ফালাই দেওয়ার দরকার সেটা ফালাই দিব এবং রং হবে, মানে আমার গাড়িটা পুরাটাই চেঞ্জ হয়ে যাবে। অবশ্যই আপনারা যদি যশোরে গাড়ি সার্ভিস করতে বা গাড়ি মডিফাই করতে আসেন, অবশ্যই বিল্লাল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে এসে বিল্লাল ভাইয়ের নাম বললেই যে কেউ দেখাই দিবে। ঢাকা থেকে আমি এই যে হর্নটা চেঞ্জ করলাম। এই স্পিকারটা প্রথমে লাগানো ছিল, তারপরে এই স্পিকারটা খুলে দেখি এই স্পিকারটা। ফোন নাম্বার দিয়ে দিলি তার ভালো। ভিজিটিং কার্ডটা দেখান। আর ভিজিটিং আছে? আপনার ভিজিটিং কার্ড আছে? দেননি তো এর আগে? আমি পাইনি, কারণ আমার তো তখন গাড়ি ছিল না। গাড়ি না গাড়ি ছিল। এখানে একটু
এলাকাটা আপনাদেরকে একটু দেখায়। এদিক দিয়েও আসা যাবে, আবার এদিক দিয়েও আসা যাবে, দুই সাইড দিয়ে আসতে পারবেন। এটা নতুন বাজার, এই যে বিল্ডিংটা এইটার পেছন সাইডে হচ্ছে হাইওয়ে নতুন বাজার, আর নতুন বাজারের পেছনে এই জায়গাটা নলডাঙ্গা বলে, নলডাঙ্গা রোড। এটা হচ্ছে নলডাঙ্গা রোড। এখানে সব ধরনের কাজই হয়। এখানে পালিশের কাজ করছে। টাইট করতে হলে খুলতে হবে। এই যে হর্ন লাগানো কমপ্লিট, এখন টেপ লাগাবে। একটা ভিজিটিং কার্ড দিয়ে দে। এই হর্নটা চেঞ্জ করে নতুন দুইটা হর্ন লাগানো হলো। আর বিল্লাল সার্ভিসিং সেন্টার, বিল্লাল ভাইয়ের ভিজিটিং কার্ড। বিল্লাল মোটর সাইকেল ওয়ার্কশপ, প্রোপাইটার মোহাম্মদ বিল্লাল হোসেন। যাবতীয় মোটরসাইকেলে কাজ করা হয়। নতুন বাজার, নলডাঙ্গা রোড, যশোর। মোবাইল নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মোবাইল নাম্বার। এই নাম্বারে সবাই যোগাযোগ করলে অবশ্য আপনারা বিল্লাল ভাইয়ের খোঁজ পাবেন। সামনে আপনাদের সঙ্গে আবার কথা হবে। এখন এই পর্যন্তই।